থাকলে হবে না, এরকম সৌন্দর্য দেখতে হবে বন্ধুরা। কোটি কোটি ব্যাংকে টাকা জমিয়ে কি হবে, দেখো। হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু বত্রিবিল ইউটিউব চ্যানেল। পরের দিন সকালবেলা আমরা বেরিয়ে পড়েছি। প্রথম যাব আমরা কফি গার্ডেনে। এই যে কফি গার্ডেন, ভিতরে যাব, চলুন যাওয়া যাক, দেখা যাক ভিতরে কি কি আছে। ঠিক আছে ভাইয়া, থ্যাংক ইউ। এখানে এন্ট্রি ফি 10 টাকা করে। এই যে রাস্তা, এদিকে কফি নেই, কফি গাছগুলো আছে এইদিকে। কফির এটা হচ্ছে কফি বন্ধুরা, দেখুন এই কফিগুলোই পরে বিক্রি হয় মার্কেটে গিয়ে। দেখুন কত সুন্দর কফি হয়ে রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। কফি পেকে লাল হয়ে আছে, এরকম আরও কফি লাল হয়ে থাকবে, গাছে ঝুলে থাকবে, সুন্দর লাগছে দেখতে। চলো ছিঁড়ে নি কফি। এটা কফি গাছ, সব চারিদিকে সব কফি গাছ, ভালোই দেখতে। কফি গার্ডেনের ঠিক পাশেই সামনেই এই যে গোলমরিচ, হলুদের গুঁড়ো, সর্ষে এইগুলো বিক্রি করে লোকাল লোকই। এখান থেকে যদি আপনারা কিনতে চান কিছু কিনতে পারেন। তারপরে চলুন, কিনতে চান কিনতে পারেন। তারপরে চলুন নেক্সটে যাওয়া যাক। এই যে হচ্ছে কোন্টেশ্বরী টেম্পল। কোন্টেশ্বরী টেম্পলের পাশে যে নদীটা আছে, এই যে সেই নদীটা। কোন্টেশ্বরী টেম্পলটা একটু পরে আপনাদের দেখাবো। এই নদীটা আপনি ভিউটা দেখুন, কত সুন্দর লাগছে, জাস্ট ওয়াও না ভিউটা। উপর থেকে ওইদিকে পাহাড়, এইদিকে একটা নদী, লেক টাইপের। তার পাশেই মন্দিরটা আছে, এই যে সেই মন্দির, অসম মন্দির। সেই ভিতর থেকে দেখা, বন্ধ ছিল আমরা যখন গেছিলাম তখন। এই যে বাইরে থেকে দেখাচ্ছি, দেখুন মন্দিরটা ভালোই দেখতে। ওইদিকে পাহাড় দেখতে পাচ্ছেন, ওইদিকে কিছু জনবসতি আছে। গাইস, আমরা এখন আছি পাইন ফরেস্টে, দেখাবো আপনাদের, চলুন। খুব সুন্দরই লাগছে, ভিতরে তো অসম ভিউ, চলুন দেখাবো। এই দেখুন পাইন ফরেস্টের। তো বন্ধুরা, আমরা এখন এসে গেছি মৃদুবন্ধা ওয়াটারফলে। মৃদুবন্ধা ওয়াটারফল দেখবো, চলুন। এই সাইড দিয়ে যাওয়ার জন্য একটু নিচে যেতে হবে। মৃদুবন্ধা ওয়াটারফল এবড়ো খেবড়ো রাস্তা দিয়ে, সিঁড়ি দিয়ে নেমে তারপরে আমরা দেখব মৃদুবন্ধা ওয়াটারফলে। চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা এখন এসে গেছি মৃদুবন্ধা ওয়াটারফলে, চলুন দেখবো। ভিউটা শুধু দেখবেন, জাস্ট অসাম ভিউ। ভাই এই সেই ঐতিহাসিক মৃদুবন্ধা ওয়াটারফল, দেখুন জাস্ট ভিউটা। এই যে চলে এসেছি আমরা, ওয়াও কি সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর। এবং দেখবো, খুব সুন্দর লাগছে দেখতে। এটা হচ্ছে মৃদুবন্ধা ওয়াটারফলের উপরের সাইডটা এইটুকু, আর নিচের সাইডটা আলাদা রকম ভিউ। উপরের সাইডটা দেখুন দুটো ভিউ পয়েন্টে, উপরের সাইডে একটা ভিউ পয়েন্ট, নিচের দিকটা একটা ভিউ পয়েন্ট। এটা হচ্ছে উপরের দিকটা, নিচের দিকটা তো আপনাদের দেখালাম আগেই, তারপরে উপরে আসলাম। চলুন নেক্সটে দেখা যাক কি আছে। Till I get up, time is barely on our side. এটা হচ্ছে চায়না টাউন। এটা হচ্ছে কাশদা ওয়াটারফলের পাশেই এইটা অবস্থিত, চায়না টাউন। এখানে চায়নার ভাষায় পড়ানো হয় এবং একটা মন্দির আছে সুন্দর। এখন আমরা যাব খাসদা ওয়াটারফলে, চলুন যাওয়া যাক। একটু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে তাও বন্ধুরা। আমাদের যে গাড়ি ডালা ছিল সে খুবই ব্যস্ততার ভিতরেই আমাদের নিয়ে গেছে। চলুন খাসদা ওয়াটারফল দেখি। এই দেখুন, ওয়াও।
ওয়াটারফলগুলো সেই দেখছে অসম। বন্ধুরা আমরা এখন বসে গেছি সানসেট পয়েন্টে, চলুন দেখবো সানসেট পয়েন্ট, উড়িষ্যার সানসেট পয়েন্ট দেখে নিই চলুন। Close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on